হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল জার্নি উইথ প্রিয়াঙ্কা। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। শীত চলে এসছে, আর এই শীতকালে নলেন গুড়ের পিঠে পায়েস বাঙালিদের কাছে ভীষণই জনপ্রিয় একটি খাবার। আমার আজকের রেসিপি নলেন গুড় বা খেজুর গুড়ের পায়েস। তাহলে চলো দেখে নেওয়া যাক। পায়েস করার জন্য প্রথমে এখানে নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল। তোমরা যে কোনো আতপ চাল দিয়েও পায়েসটা করতে পারো, তবে গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস করলে পায়েসের খুব ভালো একটা গন্ধ আসে আর টেস্টটাও বেড়ে যায়। আর এখানে নিয়েছি 250 গ্রাম খেজুর গুড় বা নলেন গুড়। নলেন গুড়টা একটু চাকা ছিল, দেখো আমি ভেঙে গুড়টাকে এভাবে ঝুড়ো করে নিয়েছি। গুড়টাকে যদি এভাবে ঝুড়ো করে নেওয়া হয় তাহলে গুড় খুব সহজে গলে যাবে বা পায়েসের মধ্যে মিশে যাবে। এখানে 100 গ্রাম চালের জন্য আমি 250 গ্রাম গুড় নিয়ে নিয়েছি। এবার চালটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে হাত দিয়ে কচলে চালটাকে ধুয়ে নিচ্ছি। একটা বোলের মধ্যে একটা ছাঁকনি বসিয়ে নিলাম, ছাঁকনির মধ্যে চালটাকে ঢেলে দিচ্ছি। ছাঁকনিতে চালটা নিয়ে নিচ্ছি আর একটু 1-2 মিনিট রেখে দেব, তাহলে জলটা চাল থেকে ভালো মতো ঝরে যাবে। 1-2 মিনিট পর চালটা নিয়ে নিচ্ছি, দেখো জলটা ভালো মতো ঝরে গেছে। এবার অন্য পাত্রে চালটা ঢেলে নিয়ে নিলাম। চালের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিয়ে যদি চাল এভাবে মেখে নেওয়া হয় তাহলে পায়েসে খুব ভালো একটা গন্ধ আসবে বা পায়েসটা খেতে আরো টেস্ট হবে, আর চালটা চাকা চাকা থাকবে না। তার জন্য ঘি দিয়ে ভালো করে চালটা মিশিয়ে মেখে নিলাম। তো দেখো ঘি দিয়ে চালটা মেখে নেওয়া হয়ে গেছে। এখানে গ্যাস ওভেনে একটা সসপ্যান বা ডেকচি বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। আর দুধটা নিয়েছি আমুলের ফুল ফ্যাট ক্রিম। তোমরা চাইলে টোন মিল্ক দুধটাও ব্যবহার করতে পারো। গ্যাসের ফ্লেম ফুলে দিয়ে দুধটা প্রথমে একটু নেড়ে দিলাম। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2টো এলাচ ফাটিয়ে, আর দিচ্ছি একটা তেজপাতা। আবারও দুধটাকে একটু নেড়ে দিচ্ছি। তো দেখো দুধ যখন এরকম ফুলে উঠবে তখন গ্যাসের ফ্লেম লো করে দুধটাকে জাল দিতে হবে, আর দুধ জাল দিতে দিতে কন্টিনিউস কিন্তু দুধটাকে নাড়তে হবে। তো দেখো দুধটাকে 5 থেকে 10 মিনিট জাল দিয়ে নিয়েছি। দুধটা গাঢ় হয়ে গেছে, গাঢ় হয়ে দুধটা আরো কমে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি দিয়ে মেখে রাখা চাল। আমি আবারও তোমাদের বলে দিচ্ছি, আমি 100 গ্রাম চালের জন্য 1 লিটার দুধ ব্যবহার করেছি, আর 1 লিটার দুধের জন্য 100 গ্রাম চালই কিন্তু ব্যবহার করা যাবে। এর থেকে বেশি ব্যবহার করা যাবে না, তবে কম ব্যবহার করা যেতে পারে। আর যদি বেশি ব্যবহার করো তাহলে পায়েসের টেস্টটা কিন্তু ভালো আসবে না। চালটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে দিলাম। দেখো চালটাকে দুধের মধ্যে ফুটতে দিয়েছি। দেখো চাল কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পেয়েছো। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 10 গ্রাম কিশমিশ, আর কিশমিশটাকে আমি আধ ঘন্টা জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এভাবে যদি জলের মধ্যে ভিজিয়ে রাখা হয় তাহলে কিশমিশটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আর দিলাম 10 গ্রাম কাজু। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দেখো চাল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমাদের আবারও দেখিয়ে দিলাম। চালটা যখন এরকম সেদ্ধ হয়ে আসবে বা ফুটে আসবে তখনই ব্যবহার করছি 250 গ্রাম নলেন গুড় বা খেজুর গুড়। গুড় দিয়ে ভালো করে পায়েসের সাথে মিশিয়ে দিচ্ছি। চাল যখন এরকম সেদ্ধ হবে ঠিক তখনই গুড়টা যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু পায়েসের দুধ কেটে যাওয়ার চান্স বা ভয় একদমই থাকবে না। তোমরা অনেকেই ভয় পাও, গুড় দিয়ে যদি পায়েস করা হয় দুধ কেটে যাওয়ার চান্স থাকে বা কেটে যায়। তোমাদের এই টিপসটা দিয়ে দিলাম বন্ধুরা। সবার শেষে যদি গুড় ব্যবহার করা হয় তাহলে কিন্তু দুধ একদমই কেটে যাওয়ার ভয়টা থাকবে না। তো দেখো গুড় দিয়ে আরো 2-3 মিনিট ভালো করে পায়েসটা ফুটিয়ে নিয়েছি। দেখো তৈরি হয়ে গেছে নলেন গুড় বা খেজুর গুড়ের পায়েস। আমার আজকের ভিডিওটি আশা করছি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে, আর আমার এই চ্যানেলে লাইক করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে সবার আগে পৌঁছে যায় আমার আরো নতুন নতুন ভিডিও তোমার কাছে।